অনেকেই জানতে চেয়েছেন আকাশের দুটি বিমান পরস্পরের মুখোমুখি চলে আসলে কি ঘটবে, আর আজকের ভিডিওতে সেটা জানাবো। এরকম ইনফরমেটিভ তথ্য প্রতিদিন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর ফেসবুকে ভিডিওটি দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন। সো শুরু করি আজকের ভিডিওটি। খুবই রেয়ার ব্যাপার এটা, তারপরও যদি দুটো বিমান মুখোমুখি হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি এড়ানোর জন্য একটা সিস্টেম রয়েছে, এবং সেই সিস্টেমটা কি সেটাই বলবো, কীভাবে কাজ করে সেটাও জানতে পারবেন। মূলত একটা বিমান যদি আকাশে মুখোমুখি হয় আরেকটা বিমানের, তখন দুইজন পাইলটের মধ্যে হয়তো কনফিউশনের সৃষ্টি হতে পারে। দুইজনই উপরের দিকে চলে গেলেন কিংবা দুইজনই নিচের দিকে চলে গেলেন, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটতে পারে। অথবা দুইজন তাদের নিজেদের ডানে অথবা বামে মোড় নিলেন, সেক্ষেত্রেও কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আর এই সমস্যা সমাধানের জন্য বিমানে একটা সিস্টেম রয়েছে, প্রতিটা বিমানে, সেটা হচ্ছে টিকাস এবং একাস। এবং এই সিস্টেম ব্যবহার করে এই সিস্টেম পরস্পর এক বিমানের সাথে আরেক বিমান কন্ট্যাক্ট করে, এবং সেখান থেকে নির্দেশনা দেওয়া হয় বিমানটি ডানে যাবে, কোন বিমানটি কোন দিকে যাবে, এবং তারা এই যে সিস্টেমটা ডিসিশন নেয় এবং দুইটা বিমানকে পরস্পর অপোজিট দিকে পাঠিয়ে দেয়। সো এই টিকাস এবং একাস ব্যবহার করে আকাশে পরস্পরের মধ্যে বিমান যোগাযোগ করে কে কোন দিকে টার্ন নিবে মুখোমুখি আসলে সেটাই সিদ্ধান্ত নেয়। সো এই টিকাস এবং একাস নামের যে সিস্টেমগুলো রয়েছে, টিআইসিএস এবং এসিএস, এই সিস্টেমগুলো ব্যবহার করে এরকম সংঘর্ষ এড়ানো সম্ভব।